বন্ধুরা, পুরুলিয়ার জয়চন্ডী পাহাড় রেল স্টেশনকে অমৃত ভারত স্টেশনের আওতায় আনা হয়েছে আর নতুন ভাবে কিন্তু নির্মাণ করা হয়েছে। বাইরে থেকে দেখলে মনে হবে তুমি যদি ঢুকো ভিতরটায়, তো মনে হবে যেমন কোনো মন্দিরের ভিতর তুমি ঢুকছো। স্টেশন না, কোনো মন্দির আছে আর মন্দিরের ভিতরে তুমি ঢুকছো। মন্দিরে ঢুকার পরেও কিন্তু তুমি দেখতে পাবে পুরুলিয়ার বিভিন্ন আঞ্চলিক শিল্পগুলার খুব সুন্দর ভাবে কিন্তু এখানে বর্ণিত রয়েছে দেওয়ালে দেওয়ালে। খুব ভালোভাবে এখানে ভান্ডার তুমি দেখতে পাবে। আর বন্ধুরা, এই পুরুলিয়ার যে স্টেশনটা আছে, এই জয়চন্ডী পাহাড় স্টেশন, এটাও কিন্তু পুরুলিয়ার সব থেকে সুন্দরতম স্টেশন বলা হচ্ছে, কারণ ইয়াকে খুব সুন্দর ভাবে সাজাই করে তৈরি করা হয়েছে। তোমরা যদি ঘুরে আসো তো তোমাদের মন কিন্তু একদম ভালো হয়ে যাবে। আমিও ঘুরে আসছি, তুমিও যাও, নিশ্চয়ই ঘুরে আসো এখান থেকে। রূপে গুণে ভরাই আমার প্রাণের পুরুলিয়ায় গো, ভালোবাসার জেলায় আমার প্রাণের পুরুলিয়া। রূপে গুণে ভরাই আমার প্রাণের পুরুলিয়ায় গো, ভালোবাসার জেলায় আমার প্রাণের পুরুলিয়া।